শ্রদ্ধা জানাবো তাঁরই লেখা কবিতা দিয়ে। খেয়া কাব্যগ্রন্থের অন্তর্গত কবিতা প্রতীক্ষা। আমি এখন সময় করেছি, তোমার এবার সময় কখন হবে? সাঁঝের প্রদীপ সাজিয়ে ধরেছি, শিখা তাহার জ্বালিয়ে দেবে কবে? নামিয়ে নিয়ে এসেছি সব বোঝা, তরি আমার বেঁধে এলেম ঘাটে। পথে পথে ছেড়েছি সব খোঁজা, কেনা বেচা নানান হাটে হাটে। সন্ধে বেলায় যে মল্লিকা ফুটে, গন্ধ তারি কুঞ্জে উঠে জাগি। ভরেছি জমি পদ্ম পাতার টুটে, তোমার করু পদ্ম দলের লাগি। রেখেছি আজ শান্ত শীতল করে অঙ্গন মোর চন্দন সৌরভে। সেরেছি কাজ সারাটা দিন ধরে, তোমার এবার সময় কখন হবে? আজকে চাঁদ উঠবে প্রথম রাতে, নদীর পাড়ে নারিকেলের বনে। দেবালয়ের বিজন আঙিনাতে পড়িবে আলো গাছের ছায়াসনে। দক্ষিণ হাওয়া উঠবে হঠাৎ বেগে, আসবে জোয়ার সঙ্গে তারি ছুটে। বাধা তরি ঢেউয়ের দোলা লেগে, ঘাটের পরে মরিবে মাথা কুটে। জোয়ার যখন মিশিয়ে যাবে কুলে, থমথমিয়ে আসবে যখন জল। বাতাস যখন পড়বে ঢুলে ঢুলে, চন্দ্র যখন নামবে অস্তাচল। শিথিল তনু তোমার ছোঁয়া ঘুমে, চরণ তলে পড়িবে লুটে তবে। বসে আছি শয়ন পাতি ভূমি, তোমার এবার সময় হবে কবে? নমস্কার।
এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়, দুঃখ তাপে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। সহায় মন না যদি জুটে, নিজের বল না যেন টুটে, সংসারেতে ঘটিলে ক্ষতি, লভিলে শুধু বঞ্চনা, নিজের মনে না যেন মানে ক্ষয়। আমারে তুমি করিবে ত্রাণে, নহে মোর প্রার্থনা, তরিতে পারি শপথে যেন রয়। আমার ভার লাঘব করি, নাই বা দিলে সান্ত্বনা, বহিতে পারি এমন যেন হয়। নন্দ শিরে সুখের দিনে, তোমারই মুখ লইব চিনে, দুঃখের রাতে নিখিল ধরা যেদিন করে বঞ্চনা, তোমার যেন না করি সংশয়। এই সংশয় না করা থেকে আমি আপনাদের কাছে প্রণত হই। নমস্কার। এইটা আমার আতুর ঘর। সে যদি এখান থেকে ডাক পেলে আমি উল্লসিত হই, ডাক না পেলে খুব ব্যথিত হই। রবীন্দ্রনাথ আমাদের মূল্যবোধের প্রতীক, দলিল। 1345 সালে তিনি লিখছেন প্রহাসিনী কাব্যগ্রন্থে, নাহি চাহিতেই ঘোড়া দেয় যে, ফুঁকে দেয় ঝুলি থলি, লোকে তার পরে মহারাগ করে, হাতি দেয় নাই বলি। বহু সাধনায় যার কাছে পায় কালো বিড়ালের ছানা, লোকে তারে বলে নয়নের জলে, দাতা দটে 16 আনা। বিপুল ভোজনে মনির ওজনে ছটাক যদি বা কমে, সেই ছটাকের চাটিতে থাকে গালাগালি বড় জমে। দেনার হিসাবে ফাঁকি হিসাবে খুঁজিয়া মাপাবে চাবে, পাওনা যাচাই কঠিন বাছাই, শেষ নাহি তার দাবি। বদ্ধ ঘরের বহুমান তার দ্বারের প্রসাদে খুলি, মহাবলীর মুক্ত দোয়ার মূল্য সবাই ভুলি। সামনে আসিয়া নম্র হাসিয়া স্তবের রবের দৌড়, পিছনে নিন্দার বন, ধন্য ধন্য গৌর। মূল্যবোধ সংকটে কিন্তু একজন ভোগেননি। সিদ্ধার্থ মুখোপাধ্যায় আমার ছোটবেলার বন্ধু। এটা আমার আতুর ঘর। আমার পরিচিতি দিয়েছে রবীন্দ্র ভারতী সোসাইটি আকাশবাণী। আমি সিদ্ধার্থ মুখোপাধ্যায়কে মঞ্চে আসতে বলছি, ছোটবেলার বন্ধু আমায় কিছু বলবে, বলছে তুমি ডাকতে ভুলে যাবে না তো? ওকে কখনো বলি? আমার মুখোপাধ্যায় আমার হাত ধরে এখানে এনেছিলেন। ও সেদিন ছোট, আমিও ছোট। আজ ওর চুল পেকেছে, আমারও চুল পেকেছে। আজকে আপনারা সবাই জানেন যে আমরা এই 3 দিন ধরে যে অনুষ্ঠান করছি, এই 3 দিন এই মঞ্চে একটি ছবি ছিল, কবিগুরু ছবি ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের। আজকে দেখুন আরেকটি ছবি রয়েছে, নজরুল ইসলাম কবি, তার আজকে জন্মদিন। কিন্তু আমাদের অনুষ্ঠান যেহেতু রবীন্দ্র জয়ন্তী, সেহেতু আমরা আলাদা করে অনুষ্ঠান নজরুলকে নিয়ে করতে পারছি না আজকের দিনে। আমি প্রবীর ব্রহ্মচারী, আপনারা সকলেই জানেন, আর বলার কিছু নেই। ওনাকে একটা রিকোয়েস্ট করি যে আজকে নজরুলের একটি কবিতা যেন এখানে আবৃত্তি করে শোনানো। আশা করি আপনারা শুনে ভালো লাগবে এবং আপনারা আমাকে যেটা আমি যে কথাটা বললাম আমাকে একটু সাপোর্ট করবেন আশা করি। সাহেব আমার ছোটবেলার বন্ধু। মূল্যবোধে প্রাণিত হয়েছিলেন কাজী নজরুল ইসলাম। 1899 সালে
24শে মে, সেদিন ছিল বাংলা 11 জ্যৈষ্ঠ, আজকে 9 জ্যৈষ্ঠ 1432। সেই প্রাণিত হওয়ার যে কবিতা, সেই কবিতাই পড়ি। ব্যথার সাঁতার পানি ঘেরা চোরাওয়ালির চর, ওরে পাগল গিয়ে বেঁধেছিস সেই চরে তোর ঘর। শূন্যে তড়িৎ দেয় সারা, হাট কেঁদে সত্যহারা, মেঘ জননীর অশ্রুধারা ঝরছে মাথার পর। দাঁড়িয়ে দূরে ডাকছে মাটি, দূরে তোর ঘর। কন্যারা তোর বন্যা ধারায় কাঁদছে উতরল, ডাক দিয়েছে তাদের আজি সাগর মায়ের কোল। নায়ের মাঝি, নায়ের মাঝি, পাল তুলে তুই বেড়ে আজি, তুফান তাজি তরঙ্গে খায় দোল। নায়ের মাঝি, আর কেন ভাই মায়ার নমর তোল। ভাঙন ভরা মনে তোল যায়, বেলা যায় মাঝি রে, দেখ কুরঙ্গি তোর কুলির পানে যায়। যায় চলে ওই সাথের সাথে, বনাই গগন সামনে রাতে। বাদুর ধরা কাঁদন পাতি, ঘোষ নেয়ার হায়, ওই কাঁদনের বাঁধন ছেঁড়া এতই কিনে তাই। হিরমানিক চাষনি কো তুই, চাষনি তো 7 ক্রোড়, একটি ক্ষুদ্র মৃৎপাত্র ভরা অভাব তোর। চাইলি রে ঘুম শান্তে ভাঙা, একটি ছিন্ন বাদুর ভরা, একটি প্রদীপ আলো করা, একটু কুটির তোর। আষ্ট মৃত্যু, আষ্ট জরা, আষ্ট শীতল চোর। মাঝি রে তোর নাও ভাসিয়ে মাটির বুকে চল, শক্ত মাটির ভাই হোক রক্ত পদতল। তোরায় পথিক চলবি গিরি, বলবি পাহাড় কারণ গিরি। কাঁপছে বাদল, গিরি গিরি নাচছে সিন্ধু জল। চল রে জলের যাত্রী, এবার মাটির বুকে চল। মাটির বুকে থাকতে হবে আমাদের। সবাই ভালো থাকবে, নমস্কার। সেই আমাদের একটি মাত্র সুখ, তাদের গাছে গাইছে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নেই তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের 5 জনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটি মাঠের ফাঁক। তাদের গ্রামের অনেক মধুমাছি, মোদের বনে বাঁধে মধুর চা। তাদের ঘাটে পূজার জবামালা ভেসে আসে মোদের পাড়ার ঘাটে। তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের 5 জনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। আমাদের এই গ্রামের গলি পরে আমের বনে ভরে আমের বন। তাদের খেতে যখন তিসি ধরে, মোদের খেতে তখন ফোটে শন। তাদের ছাদে যখন ওঠে তারা, আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে। তাদের বনে যখন ঝরে শ্রাবণ ধারা, আমার বনে কদম ফুটে ওঠে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের 5 জনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। ধন্যবাদ। সুখের মাঝে তোমায় দেখেছি, হারিয়ে তোমায় রেখেছি।
মাঝে তোমায় দেখেছি চিরজীবন বিনা প্রাণে তোমার লাগলো রে বারে চিরজীবন বিনা প্রাণে তোমার লাগলো রে বারে তাই তোমার পরশ নিলে প্রাণে ধরে শখের মাঝে তোমায় দেখেছি আজ তো আমি ভয় করি যদি তার বাড়ির প্রাঙ্গণে দাঁড়িয়ে তার লেখা কবিতার শব্দ বা ভাষা কোনোভাবেই প্রকাশ করতে পারবো না। শোনাবো রংরেজি নিয়ে। শঙ্করলাল দিগ্বিজয়ী পণ্ডিত, শানিত তার বুদ্ধি, সেন পাখির চঞ্চুর মতো। বিপক্ষের যুক্তির ওপর পড়ে বিদ্যুৎ বেগে, তার পক্ষ দেয় ছিন্ন করে, ফেলে তাকে ধুলোয়। রাজবাড়িতে নৈয়ায়িক এসেছে দ্রাবিড় থেকে, বিচারে যার জয় হবে সে পাবে রাজার জয়পত্রী। আহ্বান স্বীকার করেছেন শঙ্কর। এমন সময় চোখ পড়ল পাগড়ি তার মলিন। গেলেন রংরেজির ঘরে, কুসুম ফুলের ক্ষেত, মেহেদি বেড়ায় ঘেরা, প্রান্তে থাকে জসিম রংরেজি। মেয়ে তার আমিনা, বয়স তার 17। সে গান গায় আর রং বাটে, রঙের সঙ্গে রং মেলায়। বেনিতে তার লাল সুতোর ঝালর, চলি তার বাদামি রঙের, শাড়ি তার আসমানি। বাপ কাপড় রাঙায়, রঙের বাতি জুগিয়ে দেয় আমিনা। শঙ্কর বললেন, জসিম পাগড়ি রাঙিয়ে দাও জাফরানি রঙে, রাজসভায় ডাক পড়েছে। কুলকুল করে জল আসে নালাবে কুসুম ফুলের খেতে। আমিনা পাগড়ি ধুতে গেল নালার ধারে, তুত গাছের ছায়ায় বসে। ফাগুনের রৌদ্র ঝলক দেয় জলে, ঘুঘুটাকে দূরে রাম বাগানে। ধোয়ার কাজ হলো, প্রহর গেল কেটে। পাগড়ি যখন বিছিয়ে দিল ঘাসের উপরে, রংরেজিনী দেখলো তারই কোণে লেখা আছে একটি শ্লোকের একটি চরণ, তোমার শ্রীপদ মোর ললাটে বিরাজে। বসে বসে ভাবলো অনেকক্ষণ, ঘুঘু ডাকতে লাগলো আমের ডালে। রঙিন সুতো ঘরের থেকে এনে আরেক চরণ লিখে দিল, পরশ পাইনি তাই হৃদয়ের মাঝে। দুদিন গেল কেটে, শঙ্কর এলো রংরেজির ঘরে, শুধালো পাগড়িতে কার হাতের লেখা।
জসিমের ভয় লাগলো মনে। সেলাম করে বললে, পণ্ডিতজি, অবুঝ আমার মেয়ে, মাফ করো, ছেলে মানুষই, চলে যাও রাজসভায়, সেখানে লেখা কেউ দেখবে না, কেউ বুঝবে না। শঙ্কর আমিনার দিকে চেয়ে বললে, রঙ্গেজিনী, অহংকারের পাকে ঘেরা ললাট থেকে নামিয়ে এনেছ শ্রীচরণের স্পর্শখানি হৃদয় তলে, তোমার হাতের রাঙা রেখার পথে। রাজবাড়ির পথ আমার হারিয়ে গেল, আর পাবো না খুঁজে। নমস্কার। মিতা চক্রবর্তী সিনহা, একরাশ মুগ্ধতা, আপনি একটু মঞ্চে থাকবেন। এবার মঞ্চে আমি ডেকে নেব সায়ন কুমার গুপ্ত, সঙ্গীত শিল্পী সায়ন কুমার গুপ্ত। দুজনকে আমাদের রবীন্দ্রভারতী সোসাইটির পত্রিকা তুলে দেওয়া হবে। মঞ্চে ডেকে নিচ্ছি আমার রঞ্জিত নায়ক মহাশয়কে। সায়ন কুমার গুপ্ত, সঙ্গীত শিল্পী সায়ন কুমার গুপ্ত। মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের সকলের পরম শ্রদ্ধেয় শ্রী সিদ্ধার্থ মুখোপাধ্যায় এবং রঞ্জিত নায়ক মহাশয়কে। সুন্দর মুহূর্তের আমরা সাক্ষী রয়েছি মিতা চক্রবর্তী সিনহা এবং সায়ন কুমার গুপ্ত। পরবর্তীর জন্য প্রস্তুত থাকবেন বিশিষ্ট আবৃত্তিকার প্রণব গুহ। আপনি প্রস্তুত থাকবেন প্রণব গুহ। একটি ঘোষণা রয়েছে, সোনার ঘাটে সূর্য নিচ্ছে দূরে খরর ধারা। সোনার ঘাটে সূর্য নিচ্ছে দূরে খরর ধারা। যেখানে তোমার যেখানে তোমার যেখানে তুমি বস আমার শেখায় যাবে যেখানে তুমি বসদানে আসনে চিত্ত আমার শেখায় যাবে আপনাকে জীবনে
রবীন্দ্রনাথ ঠাকুরকে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে কণিকা কাব্যগ্রন্থের কবিতা যাত্রী। আছে আছে স্থান, একা তুমি তোমার শুধু একটি আটি ধান, না হয় হবে ঘেঁষা ঘেঁষি, এমন কিছু নয় সে বেশি, না হয় কিছু ভারী হবে আমার তরি খান, তাই বলে কি ফিরবে তুমি? আছে আছে স্থান, এসো এসো নাই, ধুলা যদি থাকে কিছু, থাক না ধুলা পায়ে, তনু তোমার তরুলতা, চোখের কোণে চঞ্চলতা, সজন নীল জলদ বরণ বসন খানি গায়ে, আমার তবে হবে গোঠাই, এসো এসো নাই। যাত্রী আছে নানা, নানা ঘাটে যাবে তারা, কেউ কারো নয় জানা, তুমি ক্ষণেক তরে বসবে আমার পরিবরে, যাত্রা যখন ঘুরিয়ে যাবে মানবে না মোর মানা, এলে যখন তুমি এসো, যাত্রী আছে নানা, কোথা তোমার স্থান, কোন গোড়াতে রাখতে যাবে একটি আটি খান, বলতে যদি না চাও তবে শুনে আমার কি ফল হবে, ভাবব বসে খেয়া যখন করবো অবসান, কোন পাড়াতে যাবে তুমি, কোথা তোমার স্থান। নমস্কার। I'm